দেখতে চান শরীর সুস্থ, তো আজ উঠে যাবেন না আমার রেসিপি থেকে। আমার রেসিপি তো আজকে দেখে যান। এই যে দেখো, গাজরগুলোকে প্রথমে আমি কুচিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে ওর মধ্যে 1 চামচি পাঁচফোড়ন আর একটা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার কুচনো গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে ওর মধ্যে ওইটাকে চাপা দিয়ে দিলাম হালকা করে সিদ্ধ হওয়ার জন্যে। এইভাবে গাজরকে যদি কুচিয়ে নিয়ে ভেজে খাওয়া যায় তো চুলও ভালো থাকবে, ত্বকও ভালো থাকবে। দারুণ সুন্দর স্বাস্থ্যকর খাবার। কাঁচা গাজর তো সবসময় খেতে ইচ্ছা করে না, তো এইভাবেও একবার ট্রাই করে দেখতে পারো। এবার দেখো, গাজরটা যখন সিদ্ধ হয়ে গেছে তারপর ওর মধ্যে কুচনো পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু গাজর ভাজাটা রেডি হয়ে গেল। বন্ধুরা, তোমার ঘরে কেমন লাগলো গাজর ভাজার রেসিপি কমেন্টে জানাইও, ভালো লাগলে লাইক করো।